ভাই সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি লিমন আছি আপনাদের সাথে। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা সামনে একটা দেখতে পাচ্ছেন এসএফ গাড়ি। এই বাইকটার হচ্ছে ইঞ্জিনের সমস্যা। তো ইঞ্জিনের সমস্যার কারণে ইঞ্জিনের কাজ করতে হবে। ইঞ্জিনের থেকে বিকট আওয়াজ আসতেছে, পাশাপাশি ইঞ্জিন অয়েল শর্ট হয়, গাড়ি স্পিড কমে গেছে। এরপরে গাড়ি দেখা যায় যে পিক আপ দিলে পিক আপ নেয় না, পিক আপ ছেড়ে দেয়। তো এরকম আরও বেশ কয়েকটা সমস্যা আছে। তো এখন ইঞ্জিনের কাজ করব আমরা। ইঞ্জিনটা খুলতেছি। তো দেখতে পাচ্ছেন সিট ট্যাঙ্কি খোলা হয়েছে। এখন ইঞ্জিনের পার্টগুলো খুলে দেখব আসলে কোনটা কোনটা চেঞ্জ করতে হবে আর কোনটা কোনটা ভালো আছে, দেখে এরপর আমরা কাজ করব এবং আপনাদেরকেও পরবর্তীতে জানাইতে পারবো যে আসলে কোনটা নষ্ট হয়েছে হয় নাই। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। এখন আমরা হেডটা খুলবো। নাট বল্টু সব খোলা হয়েছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হেড। ভ্যালভ দেখতেছেন, ভ্যালভ ক্লিক করছে এদিক দিয়ে, দেখে বোঝা যাচ্ছে। আমরা সিলিন্ডারটা খুলে দেখবো যে সিলিন্ডারটা কি অবস্থা। এটা হচ্ছে গ্যাসকিট, এটা হচ্ছে গাটার। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাটার। এখন সিলিন্ডার ব্লকটা আমরা মূলত আউট করব। সিলিন্ডার ব্লক দেখতে পাচ্ছেন, সিলিন্ডার ব্লকটা। এটা হচ্ছে পিস্টন। সিলিন্ডার ব্লকে কী সমস্যা সেটা দেখে নিই আগে। আপনার দাগ দেখে বুঝতে পারবেন অবশ্যই, এক সাইডে ক্ষয় হয়ে গেছে বেশি। তো আপনাদেরকে আরও একটু ভালোভাবে দেখাই। এই সাইডের দাগটা দেখা যাচ্ছে এবং পাশাপাশি এই সাইডেও দেখা যাচ্ছে ভালোভাবে। পিস্টনটা আমরা ক্রাঙ্কশ্যাফট থেকে আউট করে নেব। তো আউট করে নিয়ে দেখব যে কী অবস্থা। পিস্টনের লক খোলা হয়েছে। তো এখন আমরা পিস্টনের পিনটা বাইরে বের করব। পিস্টনের পিনটা ধাক্কা দিয়ে বের করতে হবে এইভাবেই। তো এটা হচ্ছে পিস্টনটা, দেখতেই পাচ্ছেন পিস্টন। পিস্টনে আমরা দেখে মনে হবে ফ্রেশ, আসলে পিস্টনটা ক্ষয় হয়েছে এবং বেশ কিছু ক্ষয় হয়েছে। এটা আস্তে আস্তে রিংগুলা যদি আপনাদেরকে একটু দেখাই, রিংয়ের মধ্যে গ্যাপ তৈরি হয়েছে, অনেক বড় বড় গ্যাপ আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বড় গ্যাপটা রিংয়ের। আর একটা রিং আপনাদেরকে একটু দেখাই, এটারও গ্যাপটা দেখতে পাচ্ছেন বড় হয়েছে। তো আমরা ক্রাঙ্কশ্যাফটটা চেক করব এখন, ক্রাঙ্কশ্যাফটটা ঠিক আছে কিনা। তো আমরা এই মুহূর্তে ক্রাঙ্কশ্যাফটটা চেক করতেছি যে ক্রাঙ্কশ্যাফটটা ঠিক আছে কিনা। কি ক্রাঙ্কশ্যাফট থেকে কোনো আওয়াজ আসে? কোনো আওয়াজ না থাকলে ক্রাঙ্কশ্যাফট ঠিক আছে। তো এটা ভালোভাবে চেক করে নিতে হয়, নয়তো বা এটার থেকে আওয়াজ আসতে পারে। ক্রাঙ্কশ্যাফট ঠিক আছে। তো আমরা এখন
ম্যাগনেট কাভারটা খুলবো, ওই সাইডে টাইমিং চেন আছে, চেনটা চেঞ্জ করতে হবে। ম্যাগনেট কাভার খুলে টাইমিং চেনটা চেঞ্জ করতে হবে। তো এটা হচ্ছে ম্যাগনেট কাভার সাইড, দেখতে পাচ্ছেন এই কাভার সাইডটা খুলতে হবে আমাদের। খুলে এরপর দেখতে পাবো যে সব কিছু ভিতরে ম্যাগনেট সহকারে।